হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সুন্দর একটা আমি স্যান্ডউইচ রেসিপি তৈরি করে দেখাবো। যাদের বাসায় স্যান্ডউইচ মেকার নাই আজকের রেসিপিটা তাদের জন্য। এই স্যান্ডউইচটা খুব কম খরচে আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে আমি একটা বাটি নিছি, বাটিতে আমি এখানে 2টা আলু সিদ্ধ করে নিছি। এখানে আমি 2টা আলু নিছি, আপনারা চাইলে এটা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। এই আলুটা এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে এবার করি ছেনে নেব। এটা ছেনা হয়ে গেলে এর ভিতরে আমি দেব একটা পেঁয়াজ কুচি, এবার দেব আমি এখানে 3টা কাঁচামরিচ কুচি নিছি, আপনারা ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর এখানে আমি স্বাদ মতো লবণ দেব, আর এখানে হাফ কাপ ধনেপাতা কুচি নিছি আমি, আর দেব আমি এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ি, হাফ চা চামচ মরিচের গুঁড়া দেব, 1 চা চামচ চাট মশলা। এই চাট মশলাটা আপনার বাসায় না থাকলে এখানে আপনি চটপটির মশলাও ব্যবহার করতে পারেন অথবা কাবাব মশলা আপনি ব্যবহার করতে পারেন। আর দেব 1 চা চামচ চিনি। আর এখানে আমি প্রাণের টমেটো সস ব্যবহার করতেছি, আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডের সসও ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 চা চামচ টমেটো সস দেব। এবার এই উপকরণগুলো আমি হাত দিয়ে সুন্দরভাবে আমি এটা মেখে নেব। আর এখানে আমি 1 চা চামচের মতো সরিষার তেল দেব। এখন এটা সুন্দরভাবে আমি হাত দিয়ে এটা মেখে নেব। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানান, আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করুন। এই আলুটা আমার মাখানো শেষ। এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে আমি এখানে কয় পিস পাউরুটি নিছি, এই পিস পাউরুটি আমি নিছি। এই পাউরুটিটা আমি একটা প্লেটে রেখে এখানে আমি কিছুটা সস নিছি, টমেটো সস। এই সসটা আমি পাউরুটির উপর এবার করি ঘুরিয়ে ঘুরিয়ে মাখায় নেব। এই যে দেখুন আমি কিভাবে মাখাচ্ছি, কিভাবে একটা চামচ দিয়ে পুরো পাউরুটি এই সসটা আমি মাখায়া দেব। আমার এই পাউরুটিটা মাখানো হয়ে গেলে আমি একইভাবে আর 1 পিস পাউরুটি এভাবে টমেটো সস দিয়ে সুন্দরভাবে মাখিয়ে দেব। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এবারে আগে থেকে আলুটা ভর্তা করা, এই ভর্তাটা আমি কিছুটা আমি এই পাউরুটির উপর দেব। এভাবে পাউরুটির উপর দিয়ে এবার করি সুন্দর করে পাউরুটির পর এটা আমি চামচের সাহায্যে চেপে চেপে লাগিয়ে দেব। এই দেখুন আমি কিভাবে এটা লাগিয়ে দিচ্ছি, এইভাবে আমি চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেব। এবার আগে থেকে সস মাখানো পাউরুটিটা এর উপর দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে এটার সাথে লাগিয়ে দেব। এই একইভাবে আমি এগুলোও তৈরি করে দেখতেছি। এই যে আপনারা ভালো করে ফলো করে দেখেন আমি এটা কিভাবে সসটা লাগিয়ে এটা আমি করতেছি। খুব কম খরচে আপনারা এই স্যান্ডউইচটা বাড়ি তৈরি করতে পারেন, খুব অল্প কিছু উপকরণ দিয়ে। এই স্যান্ডউইচটা অনেক মজাদার এবং সুস্বাদু। এটা ভাবাই যায় না শুধু আলু দিয়ে যে এটা এতটা মজাদার হয়। একবার বানিয়ে খেয়ে দেখুন তাহলে বুঝবেন এটা কতটা মজাদার। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, এখানে আমি 1 চা চামচের মতো আমি এখানে তেল দেব। এই তেলটা আমি সুন্দর করে ফ্রাই প্যানে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে পাউরুটিটা আমি তেলের উপর দিয়ে হালকা তাপে এটা আমি ভেজে নেব। এভাবে আমি তেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব।
এবার এটা আমার ওই পাট হয়ে গেছে, এবার আমি এটা উল্টিয়ে দেব। একটা পাউরুটির উপর উঠে রাখলাম, এবার আমি ওইখানে আবারও 1 চা চামচের মতো তেল দিয়ে এবার আমি এভাবে উল্টিয়ে দিলাম। এই একইভাবে আমি এই পাউরুটিটাও এর উপর উঠিয়ে রেখে এখানে আবারও 1 টেবিল চামচ তেল দিয়ে এই পাউরুটিটা আমি এই তেলের উপর বসিয়ে দেব। এইভাবে আমার পাউরুটিগুলো আমি ভেজে নেব। এগুলো আমার হয়ে গেছে ভাজা। একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। এই একইভাবে আমি সবগুলো পাউরুটি এভাবে ভেজে নেব। এভাবে চেপে চেপে আমি ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে এগুলো আমি উঠিয়ে নেব। এটা বেশি পোড়াবো না, এটা হালকা কালার থাকবে। হ্যাঁ, এইভাবে এখানে আমি একটা চাকু নিয়েছি, এই চাকু দিয়ে আমি এবার এই কোণা থেকে এইভাবে আমি এটা কেটে নেব। এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত স্যান্ডউইচের শেপে আমি কেটে নেব। এই দেখুন আমার স্যান্ডউইচটা কত সুন্দর দেখা যাচ্ছে। এটা কেউ ভাবতেই পারবে না যে এটা আমি আলু দিয়ে বানাইছি। এই একইভাবে আমি সবগুলো এবার স্যান্ডউইচের শেপে আমি কেটে নেব। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে একটা শেয়ার করুন। এই যে হয়ে গেল আমার স্যান্ডউইচ। এত কম খরচে এইভাবে স্যান্ডউইচ বানানো যায়, এটা কল্পনাও করা যায় না। আর এটা আপনার বাসায় ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। এটা আপনার বাচ্চার টিফিনেও আপনি দিতে পারেন, এটা অনেক মজাদার।